सो कीवर्ड रिसर्च का फर्स्ट जो एम है वो है आइडेंटिफाई योर सिलेक्टेड टर्म्स जो और फ्रेजेस जो आपको दिमाग में आता है, जो आप सोच रहे हो। सो उसमें मेरा अगर सब्जेक्ट एसईओ ट्रेनिंग है और मैं एसईओ ट्रेनिंग सर्विसेज मैं सेल करना चाहता हूँ और एसईओ ट्रेनिंग देना चाहता हूँ, स्टूडेंट मेरे को चाहिए एसईओ रिलेटेड, एसईओ ट्रेनिंग रिलेटेड, तो मैं सोच रहा हूँ कि ये टर्म से लोग शायद मेरा सेंटर्स को और वेबसाइट को अगर ढूंढ रहा है और लोग यही टर्म्स ढूंढ रहे हैं एसईओ ट्रेनिंग सीखने के लिए। समझ में आया? नेक्स्ट मैंने क्या बोला, नेक्स्ट मैंने गाइड किया कि यू साइट सपोज टू यूज दिस टेक्निक ऑल्सो, पिक द सजेस्टेड टर्म्स फ्रॉम द गूगल सर्च रिजल्ट पेज। कैसे? आपका जो मेन टर्म्स है वो क्या है? एसईओ ट्रेनिंग। सो आप यहाँ पे गूगल में जाओ, एसईओ ट्रेनिंग, नीचे यस मैम। नाउ व्हेन यू पुट एसईओ कम अप इनटू द बिलो, लुक एट हियर इज अ चांसेस। सो आप ऐसे करके पिक कर लो। अभी यहाँ पे जो अनवांटेड है डिजिटल मार्केटिंग ट्रेनिंग अनवांटेड है क्योंकि वो अलग सा सेगमेंट है। सो यहाँ पे ये है आप ले सकते हो, वेब डिजाइनिंग अनवांटेड है तो इसको हटा दो। कैन यू सी दिस? सो मैंने जो भी है मैंने यहाँ से ले लिया। कूल राइट। थर्ड स्टेप्स, थर्ड स्टेप्स इज बेसिकली वी कैन पिक कीवर्ड्स फ्रॉम अदर टूल्स। अदर टूल्स मतलब बहुत कीवर्ड टूल्स आपको मिलेंगे, फॉर एग्जाम्पल रिसर्च टूल्स। अगर दो वहां पे इस तरह टूल्स आपको यहाँ पे देखो मिलेगा, दिस वन करो, यहाँ पे जाके आपका मेन वर्ड है एसईओ ट्रेनिंग और गूगल डॉट पे आपको रैंक करना है तो आप व्यू द आइडिया। सो अगर हैदराबाद कर रहे हो तो यू कैन पिक दिस कीवर्ड्स। अब एसईओ ट्रेनिंग कोर्स तो देखो यहाँ पे हम लोग टैग नहीं, तो ऑलरेडी हम लोग टैप नहीं किया तो हम लोगों को देख रहा है कि एसईओ ट्रेनिंग कोर्स है, तो आप यहाँ से करके यहाँ पे डाल दो। समझ में आ रहा है? नेक्स्ट इज दिल्ली देखो আরো কি কি আছে যেগুলো তুমি তোমার রিলেভেন্ট মনে হচ্ছে, যেগুলোতে মনে হচ্ছে যে লোকে তোমাকে সার্চ করছে। লোকে এসইও ট্রেনিং সেন্টার ইন কথা কারেক্ট, এসইও কোথায় বাবা? কলকাতার পরের পয়েন্ট। আচ্ছা এসইও ট্রেনিং ডিউরেশন। সো এসে করকে আপ कलेक्ट कर सकते हो। मैं जस्ट तीन दिखा रहा हूँ, मतलब तीन नहीं लेना है, मतलब जितना है उतना लेना है। जस्ट आई एम गिविंग अ सैंपल शॉट्स। ठीक, नंबर फोर टेक्निक्स, नंबर फोर टेक्निक्स इज बेसिकली वी यूजुअली सर्च द द कंप्यूटर वेबसाइट। এটা ফুটবলের গেমের মতো আমি এখানটাই এটাকে করি, সেটা হচ্ছে ওয়ান টু ওয়ান চেক পয়েন্ট। আমরা এখানে কি করি, পিক the keyword ideas from picture websites। so কিভাবে করি তো এসইও এর কিওয়ার্ড তো মেইন পার্ট, তো এসইও নিং সার্চ এই কিওয়ার্ড আমরা কিওয়ার্ড রিসার্চের জন্য সবগুলো কালেক্ট করছি। এখন মানে এটা এটা আমরা এখান থেকে গিয়ে এটা আমরা নেক্সট সে যাবো, আমরা কিওয়ার্ড টু কিওয়ার্ড টুলসে যাবো, দেখবো যে আমরা যেগুলো নিচ্ছি যেগুলো নিচ্ছি এখানে তো অনেকগুলো কাজ করছে, অনেকগুলো হচ্ছে না, সেখানে গিয়ে আমি রিপোর্ট জেনারেট করবো, সেখানে গিয়ে আমি পিক আপ করবো আমার 10-15 কিওয়ার্ড নেবো সেটা। ঠিক আছে, তো ধরেন আমার যে সাইটটা, ঠিক আছে, এইটাতে আমরা কি করবো, আমরা এখানে গেলাম, আমরা এখানে কি করবো, আমরা এখানে গিয়ে সাইটে দেখ পেজ সোর্স, ठीक है, तो इसके सोर्स को के मेरे को कुछ पता चला कि उन्होंने क्या क्या कीवर्ड है टारगेट का, एसईओ ट्रेनिंग को लगा, एसईओ इंस्टीट्यूट को लगा, तो ये दो कीवर्ड हम लोग दिस एडवांस सेटिंग जो ऑलरेडी है दिस, मैंने वो कीवर्ड का
नेक्स्ट मेरे को कोलकाता बेस्ट इंस्टीट्यूशन ठीक है जी परफेक्ट सो हो गया आईडी का पार्ट। इसके अलावा भी आपका और भी आप कर सकते हो, आप क्या कर सकते हो लाइक देयर इज बेसिकली हम लोग जो यूजुअली ये करते हैं इसके प्री एंड पोस्ट एंड प्रीफिक्स एंड सफिक्स टर्म्स কিরকম ফর এক্সাম্পল এসিও ট্রেনিং তোমার রয়েছে রাইট তো তার আগে আমরা কি করছি দেখো অ্যাডভান্স আগে বেস্ট এসিও ট্রেনিং তো এসিও ট্রেনিং কে হ্যাঁ জি এসিও ট্রেনিং এসিও ট্রেনিং অনলাইন রাইট ওই ওয়েবসাইটের লিংকটা এনে ওই এই এই সাইটে এসে ক্লিক করলে ওই জিনিসটা দেখিয়ে দেবে কি মনে হচ্ছে HTML এর যেটা ভিতরে আমরা দেখতে পেলাম ওটা তো আমরা এখানে অলরেডি কম এটা তো নতুন একটা টার্ম হ্যাঁ তো আমি এখানে এর ভিতরে ঢুকে আমি ওর থেকে কিওয়ার্ডটাকে তুললাম মানে এই দুটো কিওয়ার্ড আমি ওর সাইটে পেলাম এরকম আমি আর 10টা কম্পিউটার সাইটে যাব 10টা কম্পিউটার সাইটে গিয়ে আমি এখান থেকে পিকআপ করব কিওয়ার্ডস যেগুলো যেগুলো আমি কিওয়ার্ডস পাবো মানে যেগুলো গুগল রেজাল্টটা প্রথমে দিকে আসবে হ্যাঁ যেগুলো যেগুলো মনে হচ্ছে যে এখনো আমি গুগল রেজাল্টস এর এখানে যাইনি এটা আমার ইন চলছে এগুলো সব আরির পার আমি এক আইডিন ছিল আমার কম্পিউটারটা সার্চ আমার কম্পিউটার তো কিওয়ার্ড আমি যদি আমি এটাকে না জানি মানে আমি তো কোথাও পারবো না আমি করতে পারবো না তো আমি কম্পিউটার থেকে চুরি করলাম করে নিয়ে এবার আমি প্রিফিক্স বা সাফিক্স পেয়েছি এবার আমি হচ্ছে আসল লাগা সমস্ত কিছু করে নিয়েছি টাস নিয়েছি তারপর এর আগে ফাউন্ডেশন না পালা তো ফাউন্ডেশন আমি যাব স্কুল প্ল্যানার স্যার ওই তার নম্বরটা বলতে বলেছি এখানে গিয়ে আমাকে এক্সেন ইউআর স্যার টু এখানে ইয়ে ফাইনালি আমরা আমাদের ইয়েতে একটি নাম্বার ছি হচ্ছে পিক আইডি কম্পিউটার তো আমি থেকে করে যতরে এই হচ্ছে সলভ এসে খবর সকালে কিন্তু কাশে নেই সকালে কাশে নেই এমনি সর্দি ছিল কি ও আছে উপরে ড্রয়িং ক্লাসে গেছে আচ্ছা আচ্ছা ঠিক ঠিক আছে আচ্ছা আচ্ছা তুমি মাস্ক পরে ঢুকেছ ও আমি আসলে ঠিক হয়ে যাবো আমি
টুলস যাবে কি প্যানেলে গেলাম তার টুলসে যাবে আই বাহ টুলসের পরে দেখো কি করতে পারছো আপনারা এখানে যাবে তখন তুমি কলকাতাটাকে তোমাকে এখানে চুজ করতে তখন এখানে কলকাতা করে দেবে ক্লিয়ার सो ऐसा करके आप कर सकते हो। मैं फिलहाल के लिए लोग आउट लोकेशंस करके रख रहे हैं और नहीं तो और चाहते हैं कि इंडिया सो लेट मी चेक इट एज ए इंडिया मैंने इंडिया किया सिर्फ सो इंडिया में कितना साज वॉल्यूम है वो आपको दिखा दे क्लिक इनटू द ऐड गेट आइडियाज सर हमें एक मिनट दीजिए सर ओके गेट आइडिया हां गेट आइडियाज लुक एट दिस Look at this. Here is an ideas. SEO training 480 জন এভারেজলি মান্থলি সার্চ করছে SEO training কলকাতা সার্চ করছে দেখো এই যে কিওয়ার্ড গুলো আমরা বলছি SEO training কলকাতা নোবডি ইজ সার্চিং কলকাতা SEO training নোবডি ইজ সার্চিং SEO কলকাতা চলছে জানো বেস্ট SEO কলকাতা নোবডি ইজ অ্যাডিং নোবডি সার্চিং সো উই থট না ইজ আমার কম্পিউটার ওটা আছে বুঝতে পারছো তো এখান থেকে আমরা অনেক গুড চা মানে আমরা তো র‍্যাঙ্ক উন্নত হবে না এটা যদি চেক আমি এটা দিয়ে কিওয়ার্ড দিয়ে নিই তাহলে আমি এসও করলাম আমার র‍্যাঙ্ক হয়ে গেছে আমি নাম্বার ওয়ানে পজিশন কিন্তু আমি রেজাল্ট পাবো না ওয়ানে তো চা আমি কোনো আর বেনিফিট এটা তো সেটা আমি পাবো না কি ইসকা কোই সাড়ি করে র‍্যাঙ্ক মে আগে বাট পিপলস নট আচিং তো লুক এট উইল নট গেট ফিক ফর দি দ্যাট গেট ইউ ক্যান থিংক অফ और यहाँ पे आपको और भी आपको पे प्लेस आपको मिलेगा सर ये भी मेरे को भी जानकारी था দেখা এমন কতগুলো কম্পিটিশন তোমার হালো দেখায় যেগুলো সব বেশি হাই রকম লোকে কলকাতা দেখো এটা বুঝে যাবে এখন যে পার্টনার্স ইউ সি দিস ওয়েস্ট বেঙ্গল কত সার্চ করছে ভাই 1,10,000 লোক আছে সেটা কত দেখা ভাই লো আজ 90 সার্চ করছে সেটা আছে হাই ইটস নট আ কারেক্ট লো মানে এটা ওয়েস্ট বেঙ্গলে লোকে পিপিসি ইট করে না পিপিসি অ্যাড দিচ্ছে না এই সাইটে অনলাইনে লোকে বেশি অ্যাড দিচ্ছে না তো এটা আর হচ্ছে গুগল অ্যাডস থেকে ফুল পিসিতে এটা মিস করে অন গাইড হয় তো এর দিয়ে অডিশন কে দিন নিলে ইউ ইজ আ ফুল তোকে শুধু দেখতে তার এটা রেঞ্জ যে আমি নেব আমি এসিং অনলাইন যদি দিই এটা নেব নেব না 11 সিট নেব ওয়ান নাম্বার 2 আমরা গাইস কা কি কানেক্ট হে যা রেসেস হবে আমরা এসইও টিং ইনস্টিটিউট করা ইয়ে চা ফেস ইয়ে যারা আমরা লোকে রাদার দেন এসইও ট্রেনিং কি পেলে পেস স্লট মে 10 15 কিওয়ার্ড সাবমিট করোগে যা যা আপনি কুছ করনা চার ওয়ার্ডস আদা আপনা চার ওয়ার্ডস ফোর ওয়ার্ডস হোনে সে কা ফায়দা রহেগা इस जो छोटा कर होगा ना जैसे SEO ट्रेनिंग मोस्ट कॉम्पिटिटिव SEO ट्रेनिंग इंस्टीट्यूट का काम है SEO ट्रेनिंग इंस्टीट्यूट का थोड़ा और कम है और इसका मैं भी जब मैं स्टूडेंट्स से शेयर करता हूं
আর ইউজুয়ালি দেখা যায় তো শর্ট কিওয়ার্ডস লাইক এসিও ট্রেনিং, ঠিক আছে, এসিও এসিও ট্রেনিং ট্রেনিং ইজ বেসিক্যালি কম্পিটিশন জ্যাদা হ্যাঁ, বট ইয়ে জেনারিক পারপাস মে ইউজ হতো, মতলব কোই বন্দা কা হ্যাঁ এসিও ট্রেনিং মে হতা কে হ্যায় আর সমথিং মিস ফর ইনকোয়ারি ফর রিসার্চ পিপলস আর বেসিক্যালি সার্চ ফর দ্যাট, বট যো বন্দা কা সহি মে চাইয়ে দে ইউজুয়ালি সার্চ ইন এ লং টেল। উসকা এক্সাম্পল কে তোর পে মান লো আপকে দাঁতের ব্যথা এখানে কারো হয়েছে, দর্দ হওয়া তা দর্দ নেই হওয়া তব তো পাতাই নেই, এনিওয়ে সো যা না হওয়াটাই ভালো মঙ্গল, কিন্তু দাঁতের ব্যথা খুব সত্যি খুব প্যাথেটিক, দাঁত এবং কান যেটা আমরা সবচেয়ে বেশি ইগনোর করি খুবই পেইনফুল, কারো যদি হয়ে থাকে হ্যাঁ মানে কারো যদি হ্যাঁ হয় ব্যথা হয় মানে খুব আকেল দাঁত হওয়া তো কোনো কিছু করার থাকে না এনিওয়ে, বা দাঁতের বোকা বা এইগুলো ব্যথা হলে প্রচন্ড মাফ করে দেবে তোমাকে ও কান, হ্যাঁ इसलिए लॉन्ग टेस्ट इज कन्वर्शन, सो सिस्टर आप लॉन्ग कीवर्ड चुनाव একটা মানে কিওয়ার্ডস আমি যদি কোন একটা কিওয়ার্ডস আমি এসইও লিখলাম, একটা কি বললাম এসইও ট্রেনিং কলকাতা, এবার কেউ যদি মানে ইউটিউবে সেখানে কি এসইও ট্রেনিং এর ডিটেইলসটা দিতে আগে না আমার এসইও ট্রেনিং কলকাতা কিওয়ার্ডস আসতে পারে এসইও ইন্টার রেফারেন্স লাগবে বা এসইও ট্রেনিং রিলে থাকবে যা রিজ হয় লোকেশন লোকেশন চলে আসে অবশ্য হচ্ছে এসইও ট্রেনিং কলকাতা দিয়ে তুমি কিওয়ার্ড টার্গেট করো আল মোদি এসইও ট্রেনিং সেম কোয়েশ্চন কো বাদ ইলেভেন क्या हो जाएगा हम लोग, क्योंकि 100 के नीचे अगर ट्रैफिक है तो उसका मतलब टारगेट करके रैंक मिलने से कोई इतना फायदा नहीं है, मायने में 100 इज नथिंग, सी ये मेरा हो गया बस, सो दिस इज द थिंग्स। तो यहाँ पे 11 बात देखे ये आपको तैयार करके लाना है, एंड अगर इतना तक जितना तक आज किया है मतलब कीवर्ड रिसर्च Now I'm showing the opportunity. Say, उतना तक करने से क्या हो सकता है, possibilities क्या है, देखिए आप लोगों को फाइबर किया था, keyword research हो जाने के बाद SEO हो जाने आपको फाइबर में आके ठीक है करना है, तो क्या सीखा है, इतना सीखा आज जो था पाया। आपने कह रहा था कि हम आपके लिए keyword search करके देंगे, यही sheet हमें भेजना है, इतना सा काम দেখো থেকে চারারে পাওয়া যায়।
somebody give the you orders torte torte shudhu ma jara order diche pui amra then kotha 7500 no skuri or dhuk hole eto kintu dollar $1 $5 $5 ke 65 rupees jodi per dollar count so you are is okay mas মানে যেটা যেটা কিছু আর কিছু এসইও স্যার ওয়েব সাইট থেকে সিস্টেম ফাস্ট ফাস্ট আমি জানি না আবার আমি কমে যাই হ্যাঁ চিকেন নেব ইউ টাইম টাইম ওই আছে তাই ফাস্ট টাইম চিকেন 66 ঠিক আছে इसको हम लोग ठीक है 60 90 सेब जो आज हम सीखे हैं देखते हैं आप घर में जाकर के आंखी जो तभी ने जो आया उन्होंने नथिंग एक्स्ट्रा ट्रस्ट आवर ह्यूर এটা কি করে দেখছে সে আবার আমি যে দোকানে কেউ এটা দেখে কিনতে পারবে তুমি গিগিয়ে তোমার ইমপ্রেশন আছে একটা দেখুন ইউজ এনা রয়েছে তাহলে ওর কি হয় এইগুলো হয় যখন গিগ করে ইউ হ্যাভ টু শেয়ার ইনটু দা সার বুক মার্কেট সোশ্যাল মিডিয়া প্রমোট ইট বল কিছু টাইম ঢুলে তখন ফায়ার রেট আপ করে মতে ফায়ার আপলি ফাস্ট কি র‍্যাঙ্কিং চলে আসে তখন তোমার মেটেরিয়াল সামবে সেই বাবা এই যে লিংক এটা ওর আচ্ছা আচ্ছা যতগুলো সোশ্যাল মিডিয়া আছে সব মার্কেটিং সাইট করতাম নেক্সট স্টেপস তোমার ইমেজ তোমার এখানে যে সেটা এটা ফাইল এসইও তে যাবে করে করে দিতে এটা একটু ইউনিক কন্টেন্ট কিওয়ার্ড কম্বিনেশনস ট্যাগিং টু রাইট ও লেন্থ অফ ইওর দ্যাট ওয়ান্স লাইক আমি কিওয়ার্ডস আর লেন্থ থেকে ই করতে পারি ডান কুল না আহ